মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল হইচই নোট। ওয়েলকাম তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে রবিবার, সময় হচ্ছে এখন প্রায় ওই 9:30 মতন বাজে। আজকে লেট উঠেছি। উঠে মা পুজো করছে আর আমি নিজের জন্য বানিয়ে নিয়েছি লেবুর জল। এবার ভাবছি রোজ দিন উঠে সকালবেলা একটু সময় করে লেবুর জল খাবো, কারণ কি লেবু জল খাওয়াটা শরীরের জন্য ভালো, বিশেষ করে ফ্যাট রিডিউস করার জন্য। তো সেটার জন্যই ভাবছি এবার থেকে অ্যাকচুয়ালি সকালবেলা উঠে না সময় হয় না, ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে যাই, তো এটার জন্য আর সময় বের করতে পারি না। কিন্তু ভেবেছি আজ থেকে যে একদম ডেলি সময় আমাকে বের করতে হবে, এইটার জন্য 10 মিনিট বের করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো চলো এখান থেকে তোমাদেরকে সাথে নিয়ে আরেকটা সানডে স্পেশাল নতুন ব্লগ স্টার্ট করছি। এবার থেকে চেষ্টা করবো রোজ রোজ শ্যুট করবার এবং রোজ রোজ পোস্ট করবার। আগে যেগুলো ব্যাকলগ ছিল সেগুলো মোটামুটি সব পোস্ট করা হয়ে গেছে, আর কিছু সেরকম ব্যাকলগ আর নেই। তো এবার থেকে ডেলি একদম সুন্দর করে ব্লগ শ্যুট করে পোস্ট করার চেষ্টা করবো। আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা গুড নিউজ শেয়ার করা যায়, সেটা হচ্ছে আজকে আমার 100 কমপ্লিট হয়ে গেছে ফ্যামিলি মেম্বার। 102 হয়ে গেছে। কালকে রাত্রিবেলা আমি শোয়ার আগে প্রায় 10:30 মতন বাজে, চাটা খাওয়ার পরে বেরিয়ে পড়েছি। এসেছি একটু নার্সারিতে, আমার বাড়ির কাছাকাছি যে দাস নার্সারি আছে সেখানটাতে এসেছি। কত জবা ফুল দেখো, যত দূর অবধি চোখ যাচ্ছে একদম কালার, মানে গ্রিন আর শুধু রেড, পিঙ্ক, ইয়েলো কালারে ভরে গেছে। এখানে এলে না মনটা খুব ভালো হয়ে যায়। কী ছেড়ে কী নিয়ে আমি তো বুঝতে পারি না। নেব হচ্ছে এই পিঙ্ক কালারের বড় যে জবার গাছটা, সেটা তো সেটাই এখন খুঁজছি যে কোথায়, মানে কোন গাছটা বেশি সুন্দর দেখতে বা কোন গাছটা নেওয়া যাবে, সেটাই দেখছি আর কি। আর নেওয়া আরও কয়েকটা টুকটাক গাছ নেবো। তো এদিকটা তো পুরো জবাই রয়েছে। ফাইনালি একটা পিঙ্ক কালারের জবা আমি বেছে নিয়েছি, এটা নেব। আর চলো ওদিকে গিয়ে দেখি আর কি কি গাছ। আপনি যেটা দিচ্ছিলেন ওটা এক্সেল দেখালো তো, নয়নতারা নেবো একটা। ওটা সল্ট, আমি যেটা বলছি ওটা সল্ট। হ্যাঁ, বলতে যা আছে দাদা আমাদের এটাই আছে। এখানে আসলেই আমার প্রচুর গাছ নেওয়া হয়ে যাবে। লাল তো নিয়ে গেছিস একটা, দেখতে পাচ্ছি না দাদা, প্রচুর আছে। ওদিকে আছে কালার, এগুলো সব নয়নতারা। কালার দুটো নিয়ে গেছে তো। নার্সারি থেকে ফেরার সময় ভাবলাম যে একটু গুগলি নিই। বাজারের মধ্যে দিয়ে আসছিলাম, তো দেখলাম যিনি গুগলি বিক্রি করছেন ছাড়িয়ে, তাই দেখে ভাবলাম অনেক দিন পর ছাড়ানো গুগলি দেখতেই যখন পেয়েছি তাহলে একটু নিয়েই নিই বলে ফাইনালি ওনার কাছে কিছুটা ছাড়ানো ছিল, বাট ওইটুকুতে তো হবে না, আর একটু নিতে হবে। যদিও এটা কিন্নার আমি খাই, মা খায় না, তাও একটু বেশি হলে বেশি ভালো লাগে, তাই জন্য ওনার থেকে একটু গুগলিও নিয়ে নিলাম। অনেক দিন পর আজকে গুগলি পেলাম, বেশ খুশি খুশি লাগছে। মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ফেরার সময় দেখলাম একটা জায়গায় দেখো প্রচুর রথ বিক্রি করছে, কি ভালো লাগে না দেখতে। তো আমাদের ওই পুচকেটার জন্য ভাবলাম যে একটুখানি রথ তো নেবো, মানে ও রথটাকে একটু ঠিকঠাক করাবো। তো তাই জন্য দাঁড়িয়েছিলাম এনাদের সাথে কথা বলার জন্য যে ফাইনালি ওটা কী করে কী করা যায়। আর কালারফুল রথগুলো দেখে না বেশ ভালো লাগছে। তো থাকটা বসিয়ে তার উপরে এটা লাগিয়ে দিতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে আমি 2 থাকে নেবো, তো আমার পুরনো রথটা হচ্ছে 1 থাকে এরকম ছোট্ট, ঠিক আছে। ওই ওপর পোর্শনটা খুলে তার উপরে ওইটা যেটা আমার আছে ওটা বসিয়ে তার উপরে এটা লাগিয়ে দিলেন। হ্যাঁ ওটাই। আর এই হচ্ছে আমাদের বড় রথ, যেটা সাজা স্টার্ট হয়ে গেছে। গুড আফটারনুন এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য ভিডিও। এখন বাজে হচ্ছে প্রায় ওই 2টো মতন। স্নান টান করে জাস্ট ফেরত এসলাম। অনেকগুলো ব্যাক টু ব্যাক কাজ ছিল, বেরিয়ে সব কাজগুলো কমপ্লিট করে এসে বাড়িতে স্নান টান করলাম, কেটলিকে শ্যাম্পু করলাম, নিজে শ্যাম্পু করে স্নান করে ফ্রেশ হলাম জাস্ট। এবার লাঞ্চ করবো, খিদে পেয়ে গেছে, সকাল থেকে আগে ব্রেকফাস্ট করি। এখন আমাদের বিরিয়ানির হাঁড়ি কেনা হচ্ছে। এইটা ছোট, ওই তো পরের মাপ রয়েছে, ওগুলো দেখছি। এইটাই বিরিয়ানি, বাড়িতে বিরিয়ানির জন্য এটাই ঠিক। আমাদের ধরো একটু লোকজন হলে 10-12 জন তো হয়েই যায়, আরামসে হবে, বেশি হবে তো কম হবে। তাহলে এটা কত দাম? এটা জোরে খিদে পেয়ে গেছে, জোরে খিদেটা পেয়েছে আমার হাতটা খেয়ে খিদেটা কি পেয়েছে আমার হাতটা খেয়ে
আমার হাতটা তুই খেয়ে নিবি? তুই কি আমার হাতটা খেয়ে নিবি? হ্যাঁ, দিয়ে দেবে? বেরিয়ে না, এই সিল্কি সিল্কি গাছে গাছে বাবা শ্যাম্পু হয়েছে, শ্যাম্পু শ্যাম্পু দাঁত কিনবি? দাঁত কিনবি? দাঁতটা কিনে কিনে করছিস তুই? দাঁত কিনে করছিস? ভাতটা কখন খাবি? কখন ভাতটা খাবি? গাটা শুকোয়নি এখনো পুরো। এই যে সানডে স্পেশাল কেটলির লাঞ্চ, এইরকম অনেক জোর খিদে পেয়েছে, খুব জোরে খিদে পেয়েছে গো। চলো ভেতরে, চলো ভেতরে, চলো ওখানে খাও, চলো। আজকে এই গাছগুলো কেনা হয়েছে, এই যে পিঙ্ক কালারে এত বড় বড় জবার একটা গাছ কেনা হয়েছে। এই যে দুটো ফুল অলরেডি ফুটে আছে, যেখানটাতে দুটো এখানটা ফুল ফুটে আছে, আর একটা এই যে কুড়িটা হয়ে আছে, এটা কালকে ফুটবে। আর এই যে হোয়াইট কালারে দেখছো, একটা দুটো অনেকগুলো, প্রায় 5-7টা নয়নতারা ফুটে আছে, সাদা নয়নতারা। আর এই যে আমার অনেক দিনের শখ ছিল রেন লিলি নেবো, আগের বছর নেওয়া হয়নি, এবছর ফাইনালি নিয়ে এসেছি। হোয়াইট, এটাতে কুড়ি নেই, বাট এটা বলেছে পিঙ্ক, আর অর্ডার দেওয়া হয়েছে আর একটা ইয়েলো নেওয়া হবে। খেতে বসে গেছি। আজকে সানডে স্পেশাল লাঞ্চে মেনুতে আছে ভাত, এটা হচ্ছে কি উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আলু ভাজা, চাটনি, পেঁয়াজ পোস্ত, আর এই হচ্ছে চিকেনের ঝোল। গুড ইভিনিং এভরিওয়ান, সময় হচ্ছে এখন প্রায় 6:30 মতন বাজে, বিকেলবেলা। তো ছাদে একটু হাঁটাহাঁটি করে চলে এসেছি। আর আজকে ফুল আনতে গিয়ে বাজার থেকে, ফুলের গাছ আনতে গিয়ে বাজার থেকে এনেছিলাম গুগলি। অনেক দিন পরে গুগলি খাবো আজকে, অনেকদিন পর আমি গুগলি দেখতেও পেয়েছি, এরকম জেনারেলি এখন দেখতেও পাই না, বাজার তো সেভাবে যাওয়া হয় না, সেই কারণে। তো আজকে দেখতে পেয়েছিলাম, আর ফ্রেশ ছিল গুগলি, তাদের কিছুটা একটু নিয়ে এসেছিলাম ছাড়ানো গুগলি। এখন সেটাকে একদম ভালো করে কষা কষা করে রান্না করবো। তো চলো দেখতে থাকো রেসিপিটা। আলু দেবো, তাই ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে প্রথমে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, একটু কুড়মুড়ে কুড়মুড়ে ঠিক না, মানে তাও একটু ডিপ ফ্রাই করবো আলুগুলোকে। আলুগুলো ততক্ষণ ভাজা হোক, ততক্ষণ আমি পেঁয়াজগুলো কেটে নিই। পেঁয়াজগুলো ছাড়িয়ে রেখেছিলাম, বাট কেটে রাখিনি। পেঁয়াজগুলোকে আস্তে আস্তে করে কুচি কুচি করে নিই। আর এই গুগলিটা অনেক দিন পরে বানাবো না, একদম ঝাল ঝাল করে বানাবো। মা তো গুগলি খায় না, তাই ঝাল দিতে সমস্যা নেই। অনেকগুলো 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে আদা রসুনের পেস্টটা বানিয়েছি। এবার জানি না কতটা কি ঝাল হবে, বাট খুব বেশি এক্সাইটেড, কারণ অনেক দিন পরে গুগলি খাবো। আর ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, আমি আগে কখনো গুগলি বানাইনি, আগে যতবারই হতো কিন্না বানাতো। পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে, আর একটা বড় সাইজ টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকেও কুচি কুচি করে কেটে নেব। ফাইনালি আমার গুগলির তরকারি রেডি। তার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা, যেটা টেস্টটাকে আর একটু বেশি বাড়িয়ে দেয়। দিয়ে ভালো করে সবটা মিক্স করে নেবো, ব্যাস একদম খাবার জন্য তরকারি রেডি। চলো তরকারি হয়ে গেছে, এবার পুচকেটাকে নিয়ে যাবো একটু ছাদে। আজকে একটা একটা করতে করতে অনেকগুলো গাছ নিয়েছি, তাই জন্য গাছগুলো বসাবো। যেহেতু রেন লিলি এই বৃষ্টির টাইমে বেশি ভালো হবে, তাই জন্য রেন লিলিটাকে ভাবছি বসিয়ে দেবো। আর জবা গাছটা আর নয়নতারাটা থাক, আর পেঁপে গাছ আরও 2-1টা গাছ আনাবো, সেগুলোকে রথের দিন বসাবো। কারণ রথের দিন গাছ কেনা আর গাছ বসানো মানে শুভ শুনেছি আমি, তাই জন্য সব গাছটা আনিনি। পেঁপে গাছটা আরও 2-1টা ওই রেন লিলির গাছ অর্ডার দেওয়া আছে, ওগুলো রথের দিন কিনবো।
আজকে এই যেটা রেন্ডিলিটা এনেছে এটাকে ফাইনালি এখন বসিয়ে দেবো। এখন একটু সময় আছে, একটা সুন্দর দেখো একটা টব নিয়েছি, এর মধ্যে রেনলিলিগুলোকে বসিয়ে দেবো। কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, তাহলে গাছগুলো ধরেও যাবে। আর জবা আর নয়নতারাগুলো তো রেগুলার গাছ, ওগুলো নিয়ে চাপ নেই, সারা বছরই মোটামুটি ফুল দেবে। আর রেনলিলি তো এই কদিনই ফুল দেবে, তো সেই কারণে ওই গাছটাকে আজকে এখন বসিয়ে নিচ্ছি। রাত্রি এখন অনেক হয়ে গেছে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ছাদ লক করা সব কমপ্লিট। এবার কেটলি কিছু খাবার করে নেব, কারণ কি ওকে তো শাক দেওয়া হয় খাঁচার মধ্যে, আর একটু শশা আর একটুখানি গাজর দেবো। জেনারেলি আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই, কোনোদিন শশা, কোনোদিন গাজর, কোনোদিন বিনস, এরকম মিলিয়ে বাটিতে একটু খাবার আর এক বাটি স্যালাড থাকে। তো আজকে বিনস দেবো না, আজকে ওই জন্য একটুখানি ক্যারট আর একটুখানি কিউকাম্বার দুটোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা ওর বাটিতে দিয়ে দেবো। হ্যালো, রাত্রি এখন প্রায় 12:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কেটলির একটু খাবার বানিয়ে নিলাম, মানে যেটা বাটিতে দিই ওর, ওই শশা গাজর একটুখানি নেশা বিনস ওগুলো দিয়ে ওইটা বানিয়ে নিলাম। এবার ওকে ওর খাবার দেবো, ও বাইরে ঘুরছে এখনো, মানে ব্যালকনিতে, ওকে বিছানায় দেবো খাঁচার মধ্যে দিয়ে দেবো, ফ্রেশ হবো, দেন শুতে যাবো। কালকে তার আগে শুতে যাবো, দিয়ে ভিডিওটাকে শুয়ে মানে এডিটটা করে রেডি করে রাখবো। শুধু ভয়েস ওভারটা সকালে দেবো, কারণ মা এখন ওই সিরিয়াল দেখে, আর এখন আর ভয়েস ওভারটা দেওয়ার মানে এনার্জি নেই। শুধু এডিট করে রাখবো, কালকে শুধু ভয়েস ওভারটা দিয়ে একদম ফাইনাল ওটাকে সেট করবো। তো চলো, তার সাথে সাথে আজকে সানডে স্পেশাল যে ব্লগটা স্টার্ট করেছিলাম সেটা এখানে এন্ড করছি। যদি এই ব্লগের মধ্যে কিছু তোমাদের ভালো লেগে থাকে, ব্লগগুলোকে একটু লাইক করে দিও, একটু শেয়ার করে দিও, আর কমেন্টস করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আরেকটা নতুন ব্লগ নিয়ে কাল থেকে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, টাটা।